আজকে আমরা কথা বলব কবুতর নিয়ে। প্রিয় ভাইরা, কবুতর হচ্ছে এমন একটা পাখি, এমন একটা সুন্দর পাখি যেটাকে মানুষ ন্যাচারালি অনেক বেশি পছন্দ করে। একজন মানুষ, যে মানুষটা খুবই খাস্টা, খুবই খারাপ, কারোর সঙ্গে ভালো বিহেভ করে না, এই মানুষটাও এমন একটা ভাব কবুতর দেখলে করে যে কবুতর তার খুব পছন্দ। আমি গত কয়েকদিন আগে ওমরায় গিয়েছিলাম, তো আমি মদিনা যখন গিয়েছিলাম, মদিনাতে জাস্ট এন্ট্রান্সেই, মানে আপনি যখন এন্ট্রি নেবেন, প্রবেশ করবেন, তার পূর্বেই সুন্দর একটা কবুতর চত্বর আছে, বিশাল